নমস্কার বন্ধুরা, মিষ্টির হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ম্যারিনেশন ছাড়াই মাটন আলুর ঝোল, এবং এটা একদমই সাবেকি পদ্ধতি, খুব কম উপকরণেই হয়ে যায়। তাহলে আমার সাথে থাকো তোমরা। নিয়েছি 500 গ্রাম মটন, নিয়েছি আলু দুভাগ করে কেটে নিয়েছি। যেহেতু আমি আলু ও মাটনের ঝোল করব, সেজন্য আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। নিয়েছি একটা বড় পেঁয়াজ কুচি, নিয়েছি কিছুটা রসুন, অর্ধেক পেঁয়াজ, কিছুটা আদা আর কাঁচা লঙ্কা, এগুলোর পেস্ট করে নেব। নিয়েছি হাফ চামচ গোটা সাদা জিরে, একটা শুকনো লঙ্কা, কিছুটা দারুচিনি, এলাচ আর লবঙ্গ, আর নিয়েছি একটা তেজপাতা। নিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো, নিয়েছি কিছুটা ধনেপাতা, আর নিয়েছি হাফ চামচ গাওয়া ঘি। সরষের তেল গরম করে আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় একটু নুন দিয়ে দেবো। সরষের তেলের মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেবো। এটা আমি কম তেলেতেই রান্না করে দেখাচ্ছি। আমার সরষের তেলও 1.5 চামচের মতনই আছে। দিয়ে দেবো গোটা গরম মশলাগুলো। গোটা গরম মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এরপর আমি দিয়ে দেবো মাটনটা। আমি লো ফ্লেমেই রান্না করব। এটা আমি কোনোভাবেই ম্যারিনেট করে রাখিনি। পেঁয়াজের সাথে মটনটা বেশ সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতন নুন, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এটা খুব ভালো করে কষিয়ে নেব। পেস্ট করা মশলাগুলো দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে কষাবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধগুলো চলে যাচ্ছে, এবং অবশ্যই লো ফ্লেমে। আমার মটনের মশলাগুলো কাঁচা গন্ধ চলে গেছে। এরপর আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনেপাতা, দেবো জিরের গুঁড়ো, এবার এটাকেও কষতে দেবো। দিয়ে দেবো সামান্য জল, দিয়ে আবার কষতে বসিয়ে দেবো। আমার মটনটা বেশ সুন্দরভাবে কষা হয়ে গেছে এবং তেলও বেরিয়েছে। এই কষাটা আমার করতে 1 ঘন্টা 15 মিনিট লেগেছে, পুরোটাই লো ফ্লেমে। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। এরপর আমি দিয়ে দেবো গরম জল। যে যেমন ঝোল রাখবে সেই অনুযায়ী জল দিও। গরম জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আরও 20 থেকে 25 মিনিট লো ফ্লেমেই রান্না হবে। ফিরে এলাম 20 মিনিট পর। দেখে নেব মাটনের ঝোলটা কেমন হয়েছে। সুন্দর কালার তো ছেড়েইছে, আলু তো সেদ্ধ হয়ে গেছে এবং মাংসটাও বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে গেছিলোই আগে। এরপর আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো এবং গ্যাসটা অফ করে 5 মিনিট ঢেকে রেখে দেবো। হয়ে গেল আমার মটন আলুর ঝোল। তো তোমরাও ট্রাই করো বন্ধুরা, কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবে। অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।